আমি আলু নেব না, আমি আলু নেব, আমি এ বাবা এই আমার দিকে আমার দিকে আমি জিতে গেছি। Hey guys, welcome back to our YouTube channel Sharing Secrets. We are দেবশ্রী, কৃষ, আর আজকে নিয়ে চলে এসেছি আমরা একটা বিরিয়ানি গেম। গেমটা কি, আজকে বিরিয়ানি চ্যালেঞ্জ হবে না, আমাদের সামনে আছে দুটো বোতল। এই বোতলগুলোকে ফ্লিপ করে করে দাঁড় করাতে হবে, আর যে দাঁড় করাতে পারবে সে এখানে রাখা বিরিয়ানি, আলু, ডিম অ্যান্ড চিকেনের মধ্যে থেকে যা ইচ্ছা নিতে পারবে। মোট কথা একটা হাতাই এখান থেকে আমরা আমাদের নিজেদের প্লেটে নিতে পারবো। সেটা বিরিয়ানিও নিতে পারি, চিকেনও নিতে পারি, ডিমও নিতে পারি, আলুও নিতে পারি, যা ইচ্ছা। ওকে, তো কে সব থেকে বেশি মানে বিরিয়ানি বা এইসব জিনিসপত্র লাস্ট পর্যন্ত জিততে পারবে সে হবে আজকের গেমের উইনার। আর সে আজকে পেয়ে যাবে কত? 2000 টাকা। 2000 টাকা সে আজকে পেয়ে যাচ্ছে। ওকে, তাহলে চলো গেমটা। মনে হচ্ছে আমি পাবো। হ্যাঁ, আমি পাবো না, বিরিয়ানি মানে আমি ছাড়া কেউ পাবো না। অবশ্য আজকে না, আজকে বিরিয়ানি খাওয়ার গেম না, তো খাওয়ার গেম হলে আমি জিতে যেতাম, কিন্তু আজকে হচ্ছে দরকার যখন হ্যাঁ স্পেস লাগবে, কিন্তু আজকে হচ্ছে এটা থাকবে। কিন্তু আজকে ফ্লিপটা আমি পারি না, সেই জন্য হয়তো আমি হারতে পারি। চলো স্টার্ট করে দিয়েছি। ওরে ইয়ে, আমার ফার্স্ট বার দাঁড়িয়ে গেছে, আমি নিয়েছি বিরিয়ানি। আমার থার্ড বার দাঁড়িয়ে গেছে। হ্যাঁ মিথ্যা, ও প্লেটগুলো সরিয়ে দিয়ে গো, নালে ফটফট করে লাগছে। পর বিরিয়ানি ডে আজকে, প্রচুর খেতে পারবি বিরিয়ানি। পর পর মা পর। আমার তো এই হাতাটাই উঠছেও না, একদম অল্প করে উঠছে। হাতাটাই তো ছোট হয়ে গেছে। হ্যাঁ, তুমি তো ইচ্ছা করে এই হাতাটাই নিয়েছো। আমি নিয়েছি। হ্যাঁ, তুমি তো বললে। এই আমার আর পড়ছে না গো। ওয়াও, আমার পড়ে গেছে। মোটেই না, একবারই পড়েছে। হ্যাঁ, সব দেখা যাচ্ছে ক্যামেরায়, চিটিং করলে হবে না। এই এই এবার আমি নেব আলু। দাঁড়াও, একবারে খেতে পারবো তো? আলু আর একটু বিরিয়ানি নিলাম। এই আলু নিলে আবার বিরিয়ানি কেন নিচ্ছ? না, এক হাতাতেই নিয়েছি আমি আলু বিরিয়ানি। শিট, নাও তো এবার বলে এক হাতা বলেছি তো যা ইচ্ছা নেওয়া যায়। বউ যা করবে তোমাকে তাই করতে হবে গো। একদম। হ্যাঁ, মানে বউয়ের প্ল্যানিংই আলাদা। হ্যাঁ, বউয়ের প্ল্যানিং এ সব সময় চলো, বলো। কতগুলো আব হাম লেগা পড়ে গেছে, তুমি জালিয়াতি করে নিচ্ছ কিন্তু। হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছে। দূর উঠেও না, টাইম যাচ্ছে। আমি এই কি অসভ্য ছেলে, ইয়ে দেখ সেম হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ইস, আমার করতে করতে তোমার আবার হয়ে যাচ্ছে নিতে নিতে। ইয়ে, এবার কি নেব? ডিম্বো নেব, ডিম্বো। মানে তোমার লাগছে নাকি? করছো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এবার হাম और बिरयानी लेगा। আমি পাচ্ছি না কেন? यस, और बिरयानी लिया हमने। पर আজকে বিরিয়ানি মানে আমার দিন ভালো যায় গো। আমি তোমাকে চিকেন কি নিয়েছো? তুমি আলু নিয়েছো একটা? না, চিকেন নাও, আমি আরেকটা আলু নিয়ে নিই। চলো দেখো, তুমি না পারলে এবার আমি চিকেন নিয়ে নেবো। এমা হাতাও নিল না, হাত দিয়ে তুলে নিল। তো সময় নেই, টাইম কমে যাচ্ছে। প্লেট ভেঙো না বাবা খেলতে গিয়ে। এই জয় মাতা দি, শিট, তোমার ওটা লেগে দাঁড়িয়েছে। ওসব কত আর গুল মারবে? একটা আলু আছে, আলু কিন্তু আমি নিয়ে নেব। আই লাভ বিরিয়ানি কা আলু। দেখেছো পড়ে গেল। আমি নিয়েছি আলু। না, আমি আলু নেব না, আমি আলু নেব। এ বাবা কি জালি, আমি আলু নিতাম। আমি জিতে গেছি। না, যার পাতে বলেছি বেশি থাকবে সে জিতবে। আমি জিতে গেছি, অত সহজ। তুমি বিরিয়ানি খাও, আমি 2000 টাকা প্লাস। আমাদের এই ভিডিওসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে উপরে দেওয়া এই আই বাটনে আরো আমাদের ভিডিওসের লিংক পেয়ে যাবে। ওখান থেকে তোমরা আমাদের আলাদা যে ভিডিওসগুলো আছে সেগুলো দেখতে পারো। বিরিয়ানি খাবো। এই ওটা কাচি কুচি রাখো তো, নেওয়া যাচ্ছে না। ও তাহলে তুমি থামাও কাজটা। কেন থামাবো? আমি কাচি কুচি রাখবো আর আমার সাথে খেলে যাবে। ভালো গল্প। হ্যাঁ হ্যাঁ, শিট, লাস্টে এসে ধাক্কা মারছে রে। এ মারছিস কেন? কই মারছি? কি করছো? এ মা, শিট, আমি এত ভালো খেলছি।
দাঁড়া প্লিজ। শিট, মানে আমার আগের খেলাটা পুরো কি বলবো বরবাদ করে রেখে দিল। হচ্ছে না। এই কার পাতে বেশি আছে গো এখনো? আমার পাতে আমি বেশিবার জিতেছি তোমার থেকে। সেটাতে কি হয়েছে? আমি হতে পারে হাতাতে বেশি তুলেছি। এই আমার জিতে গেছে, আমার জিতে গেছি, আমি জিতে গেছি। আরে আমি নেবো তারপর তো। আমাকে এবার দাও, ঠেলনে এরকম দাঁড়াও হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি ওরকম ভাবে নিয়ে যাবেন, ওরকম ভাবে নিয়ে যাবেন, ওরকম ভাবে নিয়ে যাবেন। কি কি ওরকম ভাবে কে নেয়? আর এক হাতেই আছে, আমি ওইভাবে নিই। এই হাতাটা যে নেবে তার মনে আর বেশি চলে যাবে না। আমার বেশি আছে already। আমার সবথেকে বেশি। না আমার বেশি আছে। আমার সবথেকে বেশি আছে। আমার বেশি আছে ভাই, আমার বেশি। ও দেখতে গিয়ে আমার সব পড়ে যাচ্ছে। আমার জন্য একটু রেখো, আমিও পারবো কিন্তু এরপর। এই হাত দিয়ে কুড়িয়ে কাছিয়ে করছে। আমায় ধাক্কা মারছো কেন? আমি কই ধাক্কা মারলাম? তুমি বিরিয়ানিতে ধাক্কা মারছো পারছো না বলে, বারবার গিয়ে বিরিয়ানিতে ধাক্কা মারছে। ইস, হয়ে গেছে হয়ে গেছে। ইয়ে না, কোথায় আছে? এই দেখো এই দেখো। হ্যাঁ হ্যাঁ, যাও যাও গিয়ে আনো। ফোন আরে আমার হয়ে গেছে। আর কাঁচানো যাবে না, এটা একদমই আর নেই, সেই জন্য আমি এইভাবেই জাস্ট নিয়ে নিলাম। আরে ছাড়ো, এপাশে পড়ছে। থাক থাক থাক, পরে নিও রে বাবা। এবার বলো এবার কারটাই বেশি আছে। আমি জিতেছি। না না, বাস আমার কাছে দুটো আলু আছে, একটা চিকেন আছে, একটা ডিম আছে, আর অনেক বিরিয়ানি আছে। আচ্ছা সি, আমার কাছে দুটো আলু আছে, একটা ডিম আছে, একটা চিকেন আছে, আর অনেক বিরিয়ানি আছে। তো আমারটা আমি আমার কাছে ঘাটলাম। ভাতটা বেশি আছে। হ্যাঁ, এবার তুমিও দেখো, কারণ আমি শুরুর দিকে নিয়েছি তো ভাত নিয়ে তখন নিয়েছি। বেশি উঠেছে। হ্যাঁ তখন কিন্তু বেশি আমার মনে হচ্ছে সেম সেমই আছে। না, একদমই না। তোমরা তাও ডিসাইড করো যে এর মধ্যে কারটাই বেশি আছে। আমার মতে আমারটাই বেশি আছে। দুটো আলু ও পেয়েছে, দুটো আলু আমি পেয়েছি। ও একটা ডিম পেয়েছে, আমি একটা ডিম পেয়েছি। ও একটা চিকেন পেয়েছে, আমি একটা চিকেন পেয়েছি। রাইসটা আমার কাছে বেশি আছে, তাই তো? চিটিং করিনি, রাইসটা আমার কাছে বেশি। তোমাদের যদি তাও মনে হয় যে আমি চিটিং করেছি, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমি মাঝখান থেকে নিয়ে নিলাম কত? 2000। তো আমি বলছি 1500, 2000 টাকা। না, এই তো বিরিয়ানি তোমার, আর বিরিয়ানি প্লাস টাকা আমার। বিরিয়ানি আমার তো। হ্যাঁ হ্যাঁ, আমি খাবো। তোমাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে ডেফিনেটলি এই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে। আমরা দেখছি তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমাদের ভিডিওসগুলো অনেক পছন্দ করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ। সেই জন্য তোমাদের রিকোয়েস্ট করবো, এই ভিডিওটা এখন দেখতে দেখতে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট Next ভিডিওতে। ভিডিওতে। ততক্ষণের জন্য See you and টাটা। ta-ta!